ওগুলো জন্ম নেয় নাকি রে? চুরাশি তোর সামনে তো কি তাড়াতাড়ি আয় বুঝেছিস একটা ওই যে একটা না ওই কি একটা ট্রেনিং খেলতে মজা আছে না? অনেক লোক থাকে তারা কিনতে পারে। ওটাই কোনো ম্যান নাই করছি খালি টিকটি
বুঝুন তুই বেরিয়ে যেতিস ওটাই এমনি ঝোপড়ি এটা তো কি বলছো রিপন? ওই দেখ তুই মেসেজও করতে হবে ফেলবো একবার কেটে দে তোর ভিডিও বানাচ্ছিস না ভিডিও বানানো মানে পুরোর মতো খেলতে হচ্ছে আমিও শুরু করে ভিডিও বানাবো এটা ভিডিও আমি কখন ভিডিও বানাইছি এক উড়ে গেছে এদিকে কত সোজা পাজল সলভ করা
চোখ হবে। হবে না, ওই যে দাঁড়ায়, আমার দাদুর সাথে ভয় গেল। এদিকে পাগল হচ্ছে, কেলানি হবে না। গুলি আমি যদি এখন ইয়ে করিস তাহলে তোর একটা মনে কাস্টম কার্ড দেবে। এই যে দাদু আসতে পারবে? দাদু হয়ে গেছে এই যে করছে না মানে এই করলাম বন্ধু এই করলাম লোক আর দুটো বন্ধু মুক্তি দিয়ে দিছিস। আমি শুরু করে দিছি। হ্যালো ভাই, ভাই একটা কিল করলাম না জিরো কিলটা হতে না কটা বাজে 12:23 করছি দাঁড়াও কিছুক্ষণ পর আমি খেলালে সেমিফাইনাল কোনোদিন যেতে এই তিনটে আমি একটা এরকম ধরে এই দে তোর লল ইমোট দেখা যাচ্ছে। লল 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 হাসির ডাক হয়ে গেছে। শেষ মানে কয়টা লাগছে দেখি 42 সকালবেলায় জিনিসটা কোথায় আমি বেরিয়ে গেছি। তুমি খেলা শুরু করে দিছিস? খেলবি না খেলবি? পূজা করছে দেখা গেছে।
হীরা দাদু কই? দাদু আসতে চেপে